আজকের ভিডিওতে আমরা দেখব বাচ্চাদের একদম নিওনেটাল যে বাচ্চাগুলো আছে বা পিডিয়াট্রিক যে বাচ্চাগুলো আছে যাদের বয়স 1 থেকে 12 মাসের মধ্যে, তাদের যদি কারো কাশি হয়ে যায়, কফ হয়ে যায়, তাহলে তার জন্য পিডিয়াট্রিশিয়ানরা বা বাচ্চাদের চাইল্ড স্পেশালিস্ট বাচ্চার ডক্টররা কী ট্রিটমেন্ট দেয় সেটাই দেখব। তার সাথে সাথে এটাও দেখব যে এটা কেন হয়, ঠিক আছে, এর লক্ষণ কী কী আছে, কাশি হলে তার সাথে সাথে কী হবে। এবং আমরা অনেকেই বলি যে বাচ্চাদেরকে ভাপ বা ধোয়া নেবুলাইজেশন কখন করানো হয়, সমস্ত কোনো কিছু আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন বং ফার্মা, আমি ফার্মাসিস্ট ফিরোজ আলম। চলো শুরু করি। প্রথমে আমরা দেখব যে কাশি হয় কেন বাচ্চাদের, কজেস অফ কাফ ইন পিডিয়াট্রিশিয়ান। তো মেন যে কারণগুলো আছে সেগুলো হচ্ছে কি, হুপিং কাফ যদি কারো থাকে তাহলে হতে পারে, নিউমোনিয়া যদি কোনো বাচ্চার হয়ে যায় তাহলে হতে পারে, কোনো বাচ্চার যদি অ্যালার্জি থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে, ভাইরাল ইনফেকশন হলেও সেক্ষেত্রে হতে পারে, পোস্ট নাসাল ড্রিপ মানে নাক দিয়ে কিছু বইছে সেক্ষেত্রে হতে পারে, যদি কোনো বাচ্চার আস্থামা থাকে মানে শ্বাসকষ্ট থাকে সেক্ষেত্রে হতে পারে, অ্যাসিড রিফ্লাক্স যদি কোনো বাচ্চার হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হতে পারে। ঠিক আছে, এখানে কিছু কিছু কজ আছে এবং টিপিক্যাল কিছু ফিচার্স আছে দেখতে পাবে। যদি পোস্ট ভাইরাল ইনফ্লামেশন হয় তাহলে কি ড্রাই বা থিকি কাফ হবে আফটার কোল্ড রোজ অ্যাট নাইট, ঠিক আছে, রাতে বেশি করে হবে। আস্তামা যদি থাকে তাহলে কী হবে, হুইজিং সাউন্ড হবে, ঠিক আছে, নাইট অ্যান্ড এক্সারসাইজ কাফ হবে, টাইটনেস ফিল হবে। যদি অ্যালার্জিক থাকে তাহলে কী হবে, পোস্ট নাসাল ড্রিপ, ইচি আই, চোখ চুলকাবে, স্নিজিং হাঁচি পড়বে, ঠিক আছে। যদি রিফ্লাক্স হয় জিআরডি, ঠিক আছে, হ্যাঁ অ্যাসিড রিফ্লাক্স হয় তাহলে কী হবে, রোজ লাইং ডাউন, শর্ট টেস্ট মানে একটা টকটক ভাবের টেস্ট আসবে, থ্রোট ক্লিয়ারিং আসবে, ঠিক আছে। যদি প্রোটেক্টেড ব্যাকটেরিয়াল ব্রঙ্কোটাইটিস হয় তাহলে কী হবে, ওয়েট কাফ, ঠিক আছে, 4 সপ্তাহের কম থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এবার হ্যাবিটিক কাফ যদি কারো হয়ে থাকে তাহলে ড্রাই, রিপেটিভ, স্টপস উইথ কি ডিস্ট্রাকশন এইসব হয়ে থাকবে। এরপরে সিমটম কী কী দেখা দেবে, ঠিক আছে, লক্ষণ কী কী দেখা দেবে। তো সিমটম যেগুলো মেনলি দেখা দিয়ে থাকে বাচ্চাদের, যদি কারো কাশি হয় তাহলে কী হবে, এ লো গ্রেড ফিভার, ঠিক আছে, অ্যাবাউট 38 ডিগ্রি 38 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, যে একদম খুব কম পরিমাণে জ্বর থাকবে। ব্লক নোজ মানে নাকটা বন্ধ হয়ে আসবে, ঠিক আছে, রানি নোজ, ঠিক, রানি নোজ মানে নাক দিয়ে কিছু সবসময় বয়ে আসবে, সর্দি এটাকে বলি আমরা, ঠিক আছে, সে সর্দিটা হয়ে লেগে থাকবে। ইরিটেটেড অর ক্রাইং ফ্রিকোয়েন্টলি, ঠিক আছে, ইরিটেটেড মানে কি, বাচ্চার একটা চিড়চিড়া ফান ফিল হবে, ঠিক আছে, কান্না করবে বাচ্চা কাশি হয়েছে, ঠিক আছে। নট ইটিং ওয়েল মানে খাওয়ার দাওয়ার ঠিকঠাকভাবে খাবে না। কাফিং, কাপ তো করবে যেহেতু কাশি হচ্ছে তো কাশি হবেই, ঠিক আছে। ক্যান নট স্লিপ ওয়েল, ঠিকঠাকভাবে ঘুমাতে পারবে না, বাচ্চা কি জেগে উঠবে। এইগুলো হলো মেন মেন সিমটম তোমরা দেখতে পাচ্ছ। নাসালস কনজেশন, নাক দিয়ে কিছু বেরিয়ে আসবে, ডিফিকাল্টি স্লিপ, ঠিকঠাকভাবে ঘুমাতে পারবে না, কাশি হবে, ডিক্রিজ অ্যাপেটাইট, খিদে ঠিকঠাকভাবে হবে না, স্নিজিং হবে, ঠিক আছে, ইরিটেবিলিটি হবে বাচ্চাকে, লো গ্রেড ফিভার থাকবে। এইগুলোর লক্ষণ। তাহলে ট্রিটমেন্ট কী দিয়ে থাকে সেটা দেখবো। প্রথমত হচ্ছে কাপ ড্রপ, যে কাপ ড্রপটা যেটা বাচ্চাদের জন্য সবথেকে সেফ, সেটা যেটা ইউজ করা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে যে কি অ্যামব্রক্সল প্লাস লেভোসালবিউটামল প্লাস গুয়াফিনসিন যে কম্পোজিশনে যে সিরাপটা পাওয়া যায়, যেটার পপুলার ব্র্যান্ড নাম কি অ্যাসকোরিল এলএস ড্রপ, ব্রোজিত এলএস ড্রপ, ব্রোজেডেক্স এলএস ড্রপ, বাকি ভিসকোডিন এলএস ড্রপ। এইটা কি টিডিএস রেকমেন্ড করা হয়, ঠিক আছে। এর আগে একটা ডোজ বলে দিই, জেনারেল ডোজ। যদি 6 মাসের নিচে বাচ্চা থাকে, ঠিক আছে, 6 মাসের নিচে, তাহলে কি 0.5 ml অর্থাৎ 10 ফোঁটা করে দিনে 3 বার। সব ওষুধের ক্ষেত্রেই সেম। যদি 6 মাসের উপরে থাকে তাহলে কি 1 ml অথবা কি 20 ফোঁটা করে দিনে তিনবার করে রেকমেন্ড করা হয়। যদি কোনো বাচ্চার ড্রাই কাপ হয়ে থাকে, ঠিক আছে, ড্রাই কাপ মানে খুব করছে, কফ উঠছে না, ড্রাই কাপ হয়নি, তাহলে সেক্ষেত্রে দেখো যেহেতু ডেক্সট্রোমিথোপ্রেন আনসেফ, তো সেক্ষেত্রে যেটা একমাত্র একটাই কম্পোজিশন আছে সেফ, সেটা হচ্ছে কি অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস নসকাপিন প্লাস সোডিয়াম সিট্রেটের কম্পোজিশন যেটা পাওয়া যায়, যেটা পপুলার ব্র্যান্ড নেম কি কসকোপিন নামে আসে, ঠিক আছে। কসকোপিন ছাড়াও দেখে নেবেন আপনারা, যে কোনো কোম্পানির এই কম্পোজিশন থাকলেই হলো, ঠিক আছে, সেই হিসাবে করবেন। এটাও টিডিএস রেকমেন্ড করা হয় দিনে 3 বার করে, ঠিক আছে, টিডিএস মানে হচ্ছে দিনে 3 বার করে বাচ্চাকে রেকমেন্ড করা হয়। এরপর হচ্ছে কি অ্যান্টিবায়োটিক একটা দিতে হয়। যদি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় তাহলে কি বাচ্চাকে আমাদেরকে একটা অ্যান্টিবায়োটিক রেকমেন্ড করতে হয়। এখানে বাচ্চাদের জন্য যে দুটো অ্যান্টিবায়োটিক সব থেকে বেশি চলে সেটা হচ্ছে কি ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, এটা হচ্ছে অ্যামক্সিসিলিন প্লাস ক্ল্যাভোনিক অ্যাসিডের কম্পোজিশন যেটা পাওয়া যায়, যেটা বলবেন নাকি ক্লেভাম ড্রপ নামে পাওয়া যায়, অ্যাডভেন্ট ড্রপ নামে পাওয়া যায়, বা পলিক্লেপ ড্রপ নামে পাওয়া যায়, অথবা কি সেপোডক্সিম প্রোক্সেটিল যে ড্রপটা পাওয়া যায়, মানে হচ্ছে সুইচ ড্রপ বা মনোসেপ ড্রপ নামে যেটা পাওয়া যায়, ঠিক আছে। এই দুটোই কি বিডি করে দিতে হবে। বিডি মানে হচ্ছে দিনে 2 বার করে, ঠিক আছে, সকালে সন্ধ্যা। দুটোই বিডি করে, কিন্তু অ্যামক্সিসিলিন প্লাস ক্ল্যাভোনিক অ্যাসিডটাও বিডি করে দেওয়া হয় এবং সেপোডক্সিমটাও বিডি করে দেওয়া হয়। আমি ডোজটা বলে দিলাম যে 1 থেকে 6 মাসের মধ্যে যদি বাচ্চা থাকে তাহলে 0.5 ml মানে 10 ফোঁটা করে, আর যদি 7 থেকে 12 মাসের বাচ্চা থাকে তাহলে কি 1 ml করে, হ্যাঁ, অর্থাৎ অথবা কি 20 ফোঁটা করে। এটাই সব জায়গায় ডোজ থাকে। তবে এটা আমার হিসাবে ডোজ, কিন্তু তখন কি যদি কেউ প্রপার ট্রিটমেন্ট করতে চাও তাহলে কি করতে হবে, বাচ্চার ওয়েট হিসাবে করতে হবে, ঠিক আছে, ডোজ ক্যালকুলেট করতে হবে।
এরপর হচ্ছে কি যদি বাচ্চার অ্যালার্জিক কন্ডিশনস থাকে, ঠিক আছে, হাঁচি পড়ছে, নাক দিয়ে কিছু বয়ে পোটা বেরিয়ে আসছে, রানি নোজ আছে, ঠিক আছে, বারবার হাঁচি করছে, চোখ লাল হয়ে গেছে, ইচি কন্ডিশন আছে, তাহলে সেক্ষেত্রে এটা রেকমেন্ডেশন করা হয় অ্যান্টিহিস্টামিনের। সেটা হচ্ছে কি ক্লোরফেনিরামিন মেলেট প্লাস ফেনাইল ফেরাইন কম্পোজিশনের যে ড্রপটা পাওয়া যায়, এটার পপুলার ব্র্যান্ড নেম কি সলভিন কোল্ড এফ, ঠিক আছে, অ্যাসকোডিল ফ্লু, কন্টাস ড্রপ, ঠিক আছে, বা সিনারেস্ট এফ ড্রপ, এইসব নামে পাওয়া যায়, ঠিক আছে। এটা বিডি মানে হচ্ছে দিনে 2বার করে, অথবা টিডিএস খুব বেশি থাকলে টিডিএস মানে হচ্ছে দিনে 3বার করে রেকমেন্ড করা যায় যখন যদি থাকে এটা, ঠিক আছে, যদি বাচ্চার অ্যালার্জিক কন্ডিশন থাকে বা রানি নোজ থাকে তাহলে। এরপরে একটা কিন্তু যদি বাচ্চার আস্থামা থাকে, ঠিক আছে, আস্থামা হচ্ছে শ্বাসকষ্ট, হাঁপাচ্ছে, ঠিক আছে, বা কফ জমে আছে প্রচুর পরিমাণে ভিতরে, ঠিক আছে, ইনফ্লামেশন হয়ে গেছে লাংসে, অথবা সিওপিডির ফুল ফর্ম হচ্ছে কি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ঠিক আছে, যদি থাকে বাচ্চার, তাহলে একটা স্টেরয়েড এখানে রেকমেন্ডেশন করা হয়, সেটা হচ্ছে কি প্রিডনিসোলন 5 mg, ঠিক আছে, যে ড্রপটা আসে পার 5 mg, যেটা কি অমনাকটিল পপুলার ব্র্যান্ড নেম পাওয়া যায়, ঠিক আছে, অথবা কি বিটামেথাসোন, যেটা কি বেটনেসোল ড্রপ নামে পাওয়া যায়। এটা কি করবো আমরা, এই দুটোই কি বিডি করে দিতে পারি, ঠিক আছে। বিডি মানে হচ্ছে দিনে 2বার করে, আর 5 দিনের জন্য, 5 দিনের বেশি দেবো না, কারণ এটা স্টেরয়েড মেডিসিন, ক্ষতি হতে পারে। তো সেক্ষেত্রে কী করতো, প্রিডনিসোলন বা বিটামেথাসোন শুধুমাত্র দেবো, যে কোনো দুটোর মধ্যে একটা। যদি আস্থামা থাকে, শ্বাসকষ্ট হচ্ছে, পেশেন্ট হাঁপিয়ে উঠছে, মানে বাচ্চাটা কাছতে কাছতে হাঁপিয়ে উঠছে, শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তখনই কিন্তু এগুলো আমরা রেকমেন্ডেশন করবো। এরপরে যদি বাচ্চার প্রচুর পরিমাণে কফ জমে থাকে, ঠিক আছে, স্টেথোস্কোপের মাধ্যমে শুনে যদি দেখতে পেলে যে না প্রচুর পরিমাণে কফ জমে আছে, ফ্যালগাম বা কফ যেটা মিউকাস যেটাই বলি না কেন জমে আছে, তাহলে সেটাকে বার করার জন্য কী করতে হয়, আমাদের একটা ব্রঙ্কো ডায়ালেটার দিতে হয়। এখানে যেটা ব্রঙ্কো ডায়ালেটার ব্যবহার করা হয় সেটা হচ্ছে কি লেভোসেলবুটামল 0.31 অথবা কি 0.63, মানে যেটা পপুলার মানে কি লেভোলিন নামে আছে, ঠিক আছে, লেভোলিন 0.63 অথবা 0.31 লেভোলিন। এটা কি আমরা আমাদের নেবুলাইজেশন করতে হয়, মানে ভাপ বা ধোয়া যেটা কোনো যে নেবুলাইজেশন মেশিনের সাথে, কার সাথে, এনএসের সাথে। এনএস মানে হচ্ছে নর্মাল স্লাইন 3% যে এনএসটা আছে, ঠিক আছে, কাচের বোতলে, সেটা কিন্তু দিতে হয়, দিয়ে করাতে হয়। এটা বিডি করতে পারি, ঠিক আছে, বিডি অথবা টিডিএস, বিডি হচ্ছে দিনে 2বার করে, বা টিডিএস করে দিনে 3বার করে করাতে পারি, ঠিক আছে। যদি প্রচুর পরিমাণে যদি শ্বাসকষ্ট হয়ে থাকে পেশেন্টের এই কন্ডিশনে, তাহলে এক্ষেত্রে বিউটেকোড বলে একটা বিউটেসোনাইড থাকে, বিউটেকোড, সেটা আমরা অ্যাড করতে পারি, ঠিক আছে, বা ডাক্তারবাবুরা অ্যাড করে থাকেন, পিডিয়াট্রিশিয়ানরা অ্যাড করে থাকেন, সেটা তখন করবো, নাহলে প্লেন হিসাবে এটাই রেকমেন্ডেশন করে থাকবো। এরপর হচ্ছে কি যদি পেশেন্টের ফিভার আসে, বাচ্চাটা যদি ফিভার হয়ে আসে, ঠিক আছে, ফিভার অথবা পেন আসে, কাছতে কাছতে পেন হচ্ছে বা লো গ্রেড ফিভার হচ্ছে, তাহলে সেক্ষেত্রে প্যারাসিটামলের যে ড্রপটা পাওয়া যায়, ঠিক আছে, 100 mg/ml, সেই ড্রপটা, যেটা পপুলার ব্র্যান্ড নাম কি ডোলো ড্রপ নামে আসে, সুমল ড্রপ নামে আসে, পাইরাইসিক ড্রপ নামে আসে, প্যাসিমল ড্রপ নামে আসে, সেটা এসওএস দেবো। এসওএস মানে হচ্ছে যখন প্রয়োজন তখন, ঠিক আছে। এরপরে যদি বাচ্চার কি নাক বন্ধ হয়ে আছে, ইফ ব্লকেজ নোজ, যে ঠিকঠাক করে নাক দিয়ে সর্দি বেরিয়ে বা নাক দিয়ে শ্বাস নিতে পারছে না, নাকটা বন্ধ হয়ে আছে, সেক্ষেত্রে একটা ড্রপ ব্যবহার করা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড নাসাল স্প্রে, ঠিক আছে, এটা কি ন্যাসিভিয়ান এস পপুলার ব্র্যান্ড নেম, বা ন্যাসোক্লিয়ার নামে পাওয়া যায়, বাকি হাইনাসেল নামে পাওয়া যায়, বাকি ন্যাজো ড্রপ নামে পাওয়া যায়, এছাড়াও দেখে নেবেন, ঠিক আছে। সোডিয়াম ক্লোরাইড 0.65% ওয়েট বাই ভলিউমে যেটা নাসাল ড্রপ, সেটা এসওএস দিতে পারেন, ঠিক আছে। নাকের হচ্ছে সেটা এই যেরকম করে কি ফুসফুস বা পাফ যেটাই বলো না কেন, নাকের মধ্যে ভরে টিপতে হয়, সেটা আপনারা এসওএস মানে যখন প্রয়োজন তখন দিতে পারেন। আর এই প্যারাসিটামলের ড্রপটাও কি এসওএস, যখন প্রয়োজন মানুষের তখন দেবো, বা বিডিএস দিতে পারি, বা টিডিএসও দিতে পারি, ঠিক আছে। আর প্যারাসিটামলের ডোজটা হচ্ছে 10 থেকে 15 mg পার কেজি পার ডোজ হিসাবে দেওয়া যায়, ঠিক আছে, পার এমজি পার কেজি পার ডোজ হিসাবে দেওয়া যায়, সেই হিসাবে আপনার বাচ্চার যেরকম ওয়েট আছে সেই হিসাবে দেবেন, ঠিক আছে। এরপর আমরা দেখবো যদি কোনো পিডিয়াট্রিশিয়ানের কাছে বা চাইল্ড স্পেশালির কাছে কোনো বাচ্চার কাফের জন্য যেত, তাহলে কী লেখা থাকতো আর তার প্রেসক্রিপশনে। প্রথমত বললাম যেটা একটা কাপ সিরাপ লেখা থাকতো অ্যাম্ব্রক্সল প্লাস লেভোসেলবুটামল প্লাস গুয়াফিনসিন, যেটা লেস ড্রপ নামে আছে, সেটা টিডিএস করে দিত। একটা অ্যান্টিবায়োটিক দেওয়া থাকতো সেপোডক্সিম প্রোক্সিডিল ড্রপটা, ওটা বিডি করে দিত, ঠিক আছে। আর যে বললাম রানি নোজ বা অ্যালার্জি কন্ডিশনের জন্য ক্লোরফেনিরামিন মেলেট প্লাস ফিনাইল ফেরিন, যেটা ড্রপটা পাওয়া যায়, সেটা বিডি করে অথবা টিডিএস করে লেখা থাকতো, যেটা কি বললাম সলভিন কোল্ড এফ। এবার যদি বাচ্চার কি শ্বাসকষ্টের প্রবলেম থাকে বা আস্থামা সিওপিডি কিছু থাকে, হাঁপিয়ে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে একটা স্টেরয়েড লেখা থাকতো, সেটা হচ্ছে কি বিটামিথাজোন বা প্রিডনিসোলন ড্রপটা, ওটা বিডি করে লেখা থাকতো এবং 5 দিনের জন্য, ঠিক আছে। এরপরে যদি কি কফ বসে থাকে ফুসফুসের মধ্যে, কফ বুকে কফ জমে গেছে, তাহলে সেটাকে বের করার জন্য কি একটা লেখা থাকতো লেভোসিলবুটামল, যে রেসপিউলসগুলো আছে 0.31 বা 0.33, যেটা লেভোলিন নামে পরিচালিত, ঠিক আছে, সেটা নেবুলাইজেশন করতে হতো কি এনএসের সাথে বিডি করে, মানে দিনে 2বার করে, অথবা টিডিএস দিনে 3বার করে। যদি বাচ্চার জ্বর আসে তাহলে কি প্যারাসিটামলটা দিতে থাকতো ড্রপ এসওএস। যদি বাচ্চার নাক বন্ধ হয়েছে তাহলে কি সোডিয়াম ক্লোরাইড, ঠিক আছে, যেটা কি ন্যাসোক্লিয়ার নামে আছে, নেসোক্লিয়ার, সেই ড্রপটা দেওয়া থাকতো, ঠিক আছে, এসওএস যখন প্রয়োজন তখন। প্রথমত হচ্ছে কি কাপ সিরাপটা, সেপোডক্সিম, এগুলো দুটো কিন্তু লেখাই থাকতো। এগুলো যেগুলো বাকিটা বললাম যদি প্রয়োজন হয় তাহলে, কিন্তু সবার ক্ষেত্রে লেখা থাকবে সেটা না, পেশেন্টের কন্ডিশন হিসাবে কিন্তু প্রেসক্রিপশন ভ্যারি করে, ঠিক আছে।
এই ছিল তোমাদের কি কাফ নিয়ে বাচ্চাদের 0 থেকে 12 মাস পর্যন্ত যে বাচ্চা কাশির যে ট্রিটমেন্ট সেটা বলা করা হলো। ঠিক আছে, আমি বারবার বলে থাকি আমার এই ভিডিওগুলো শুধুমাত্র ইনফরমেশন এবং নলেজ পারপাসের জন্য এবং মেডিকেল ফিল্ডের লোকদের জন্য। আমার এই ভিডিও থেকে কেউ কখনো সেলফ মেডিকেশন করতে যাবেন না, অর্থাৎ নিজে থেকে মেডিসিন নিতে যাবেন না, সর্বদা ডাক্তার এবং ফার্মাসিস্টের পরামর্শতেই ওষুধ খাবেন। ঠিক আছে, যদি আপনার এই পিডিএফগুলো নেওয়ার, যেগুলো দিয়ে আমি পড়াই সেগুলো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন, তবে অবশ্যই পেড ভার্সনে, মানে আপনাকে টাকা দিয়ে নিতে হবে এই পিডিএফগুলো। যদি আপনার অনলাইনে ক্লাসে এর থেকেও ভালো করে আমরা পড়াই, অনলাইন ক্লাস জয়েন করতে চান, তাহলে তবুও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে টেক্সট করতে চান। ঠিক আছে, এবং যদি আদার্স কোনো মেডিকেল রিলেটেড আপনার প্রবলেম থাকে তবুও আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে টেক্সট করতে পারেন, আমি আপনার সাধ্যমতো অ্যান্সার দিয়ে থাকি। যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়েবেন। যদি আমি কিছু ছেড়ে থাকি বা আপনার কিছু মতামত থাকে তাহলে অবশ্যই ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে, যদি এই ভিডিওটা কারো প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই তার সাথে শেয়ার করবেন। আর আপনি যদি এমন আগামী দিনে আরও মেডিকেল রিলেটেড ভালো ভালো ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ।